যেখানে মূল্যায়ন নাই যাওয়ার দরকার নাই, যেখানে আপনার ব্যবহার ভালোবাসার মায়া মমতার দাম নাই যাওয়ার দরকার নাই। দরকার হলে একা বাঁচেন একা চলেন, একা বাঁচেন একা চলেন। কারোর সামনে ভিক্ষার হাত পাইতেন না, যে হাত রবের দরবারে পেতেছে আজীবন সেখানেই পেতে যাব। কারোর সামনে দুনিয়াবি বিষয়ে মাথা নত করার দরকার, আত্মসম্মান নিয়ে চলবে।